হ্যালো ক্রেজি পিপল, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল র্যাপ টেকনোলজি। স্বাগতম র্যাপ টেকনোলজির নতুন একটি টেক ভিডিওতে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা কিভাবে ইউটিউবের বা ফেসবুকের যেসব কন্টেন্ট আপনারা তৈরি করেন, সেটা হতে পারে ফানি বা টেকনিক্যাল বা ব্লগ, যেটাই হোক, সেই বিষয়ে আপনারা কিভাবে আপনাদের ভিডিওটি একটু কোয়ালিটিফুল এবং একটু বেটার করতে পারবেন সেজন্য। তো আমরা সবাই জেনে থাকি যে ভিডিওতে যত আমরা সাউন্ড বা কোয়ালিটি দিতে পারবো, ভিডিও তত রিচ বেশি হবে এবং আমাদের ভিউজ তত আপগ্রেড হবে এবং চ্যানেলও গ্রো করবে। তো একটি চ্যানেলের ভিডিওর জন্য যে সাউন্ড থাকে সেটা অনেক জরুরি। তো আমি আপনাদের যে সাউন্ডের কথা বলছি, আপনারা অনেকেই বুঝতে পারছেন না যে কোন সাউন্ডের কথা বলছি। তো আমি আপনাদের এখন দেখাবো যে অনেক সময় দেখা যায় ভিডিওর ভিতরে 3-4টা স্টেপ থাকে। তো ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ, সেই ফার্স্ট স্টেপ লেখার পিছনে যদি একটা সাউন্ড থাকে, যে স্টেপ ফার্স্ট একটা সাউন্ড যেটা থাকে অনেকের ভিডিওতে আপনারা দিকে খেয়াল করছেন, সেই ধরনের সাউন্ড যদি আপনারা কপিরাইট ফ্রি একেবারে কোনো কপিরাইট আসবে না, এই ধরনের সাউন্ড কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন, সেটাই আজকের ভিডিওতে A to Z আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন আমাদের ফোনের ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিব। তো ক্রোম ব্রাউজারে আমি জাস্ট সিম্পলি ক্রোম ব্রাউজার ওপেন করে নিব। ওপেন করার পরে আপনারা একটু টাইম নেবে। তো ওপেন করার পরে আপনারা জাস্ট সার্চ করবেন freesound.org। দেখতেই পাচ্ছেন আমার সার্চ করা রয়েছে অলরেডি, freesound.org। তো আপনি এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের এরকম একটা ফিড আসবে। তো ফিডটি স্ক্রল করে জাস্ট একটু নিচে আসবেন। আসার পরে একেবারে নিচে এসে দেখবেন এখানে একটা ওয়েবসাইট আছে, ফ্রি সাউন্ড, নিচে লেখা আছে http:/freesound.org। তো সিম্পলি আপনারা কি করবেন, এই ফ্রি সাউন্ড যে ওয়েবসাইটটি আছে আপনারা জাস্ট এটার উপরে ক্লিক করে দেবেন। এই সাইটটি আপনারা ওপেন করবেন। তো আমি সিম্পলি সাইটটি ওপেন করে নিই। তো আমি সাইটটি ওপেন করে নিলাম। ওপেন করার পর নেওয়ার পরে আপনারা জাস্ট এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন, যেখানে অনেক অনেক আপনার সাউন্ড রয়েছে। আমি জাস্ট একটা আপনাদের দেখাবো। তো এই ক্লাব অনেক বড় সাউন্ড, একটা প্লে করে দেখাই। তো এটা অনেক বড় সাউন্ড, আপনারা বুঝতে পারবেন না, আমি জাস্ট দেখাচ্ছি। তো যারা তাদের ভিডিওর ভিতরে মানি টাকার কোনো একটা অংশ থাকে, তো আপনারা টাকার যে সাউন্ডটা সেটা কিভাবে দেখবেন আমি আপনাদের দেখাই। জাস্ট এখানে মানি লিখে সার্চ করবেন সার্চ অপশানে, দেন কিবোর্ডে সার্চে ক্লিক করবেন। একটু পরে দেখতে পাচ্ছেন এখানে চলে আসছে বেশ কিছু সাউন্ড। তো আমি আপনাদের একটা সাউন্ড একটু শোনাই। তো একটু সময় আপনাদের একটু শুনতে প্রবলেম আছে, এখানে সাউন্ড অনেক কম আছে। তো আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক বি রিভেলস যে অপশানটি আছে, তো এটাতে আপনারা একটা ক্লিক করে নেবেন। নেওয়ার পরে আপনারা যেটা ডাউনলোড মোস্ট ফার্স্ট, যেটা একেবারে লাস্টের থেকে 4 নাম্বার, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে যেটা সব থেকে পপুলার, অনেক বেশি ডাউনলোড হয়েছে, সেটি সাউন্ডটি সামনে চলে আসবে। তো আমি এটা আপনাদের ওপেন করে শোনাই। শুনতেই পাচ্ছেন সাউন্ডগুলো, এটা অনেক পপুলার একটি সাউন্ড। তো আপনারা সাউন্ডগুলো অবশ্যই শুনতে পাচ্ছেন। তো এই ধরনের সাউন্ডগুলো আপনারা একেবারে টোটালি কপিরাইট ফ্রি ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের ভিডিওতে ইজিলি ইউজ করতে পারবেন। তবে এখানে কিছু কন্ডিশন রয়েছে, তো আমি সেটি আপনাদের দেখাই। জাস্ট শো ফিল্টারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে লাইসেন্স বলে একটি অপশান রয়েছে। এখানে অ্যাপ্রুভ ফর ফ্রি কালচার ওয়ার্কস, তারপরে অ্যাট্রিবিউশন, তারপরে ক্রিয়েটিভ কমন্স, হ্যাঁ, এই ধরনের কিছু অপশান এখানে রয়েছে। তো এখানে কিছু কিছু অপশানে আপনার ওদের ক্রেডিট দেওয়া লাগবে ডিসক্রিপশানে, যে এইখান থেকে আপনি ডাউনলোড করছেন, লিঙ্ক দেওয়া লাগবে। এবং কিছু রয়েছে, কিছু বলতে একটি অপশান রয়েছে যেটাতে আপনার কোনো ক্রেডিট দেওয়া লাগবে না, আপনারা জাস্ট সাউন্ড ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে নিয়ে আপনারা আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন। কোনো কপিরাইট ক্লেইম আসবে না, কিছুই আসবে না, স্ট্রাইক আসবে না, কোনো ক্রেডিট আপনাদের ডিসক্রিপশনে দেওয়া লাগবে না। সেই অপশানটি হচ্ছে আপনার 3 নম্বর যে অপশানটি, ক্রিয়েটিভ কমন্স 0, যেটা অপশানটি দেখতে পাচ্ছেন। জাস্ট এই অপশানটিতে আপনি ক্লিক করবেন। এই ক্রিয়েটিভ কমন্স 0-তে ক্লিক করার পরে আপনার যে সাউন্ডগুলো আপনারা এখানে দেখতে পাবেন সবগুলোই কপিরাইট ফ্রি।
সবগুলোই সাউন্ডই কপিরাইট ফ্রি, আপনারা যে কোনো ভিডিওতে ইউজ করতে পারবেন উইদাউট কপিরাইট। তো দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার সাউন্ড অলরেডি রয়েছে। তো আমি আপনাদের প্লে করে করে শোনাচ্ছি, আপনারা এখান থেকে যেটা খুশি ডাউনলোড করতে পারবেন। তো আমি এখন আপনাদের স্টেপ 2 আমি আপনাদের ডাউনলোড করে দেখাই যে কীভাবে আপনারা এটি ডাউনলোড করবেন। তো সিম্পলি দেখতে পাচ্ছেন যে এই যে সাউন্ডটা আমি আপনাদের শোনাচ্ছি, এর একটু নিচে দেখতে পাচ্ছেন একটা ডাউনলোডের অপশান রয়েছে। তো সিম্পলি আমরা কি করব, সে ডাউনলোড অপশানে একটি ক্লিক করে দিব। তো আমি ডাউনলোড অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে সকল ইউজাররা এটি ডাউনলোড করেছে, তো সেই সকল ইউজারের নাম এখানে শো করছে। তো আমিও আপনি এটা ডাউনলোড করবো। তো আমাদের ডাউনলোড করার জন্য কী করতে হবে, যে এখানে ক্যাশ রেজিস্টার ফেক .wav লেখা আছে, এটার উপরে রেড কালারের যেটা, এটার উপরে আপনার একটা ক্লিক করব। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সেই সাউন্ডটা একটু ডিটেলস আসছে, যে আপলোড করছে তার অ্যাকাউন্টের নামটাম দিয়ে ডিটেলসভাবে আমাদের সামনে চলে আসছে। তো এই সাউন্ডটা, এটা হচ্ছে সাউন্ড। তো আমি ডাউনলোড করবো। তো ডাউনলোড করলে কী করতে হবে, আমাদের স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে লেখা আছে লগ ইন টু ডাউনলোড। তো আমাদের এই ওয়েবসাইটটিকে যদি আমরা এই সাউন্ড ডাউনলোড করতে চাই, অবশ্যই আমাদের এটি কোনো একটি মেইল দিয়ে লগ ইন করতে হবে। তো সিম্পলি আমরা যে কোনো আমাদের ফোনে থাকা একটি মেইল দিয়ে লগ ইন করে নিব। তো লগ ইন দিলাম। তো আমাদের যেহেতু এইখানে কোনো আমাদের আগে অ্যাকাউন্ট নাই, সেহেতু আমাদের কি করতে হবে, একেবারে নিচে যেটা দেখতে পাচ্ছেন ডোন্ট হ্যাভ অ্যান অ্যাকাউন্ট জয়েন নাও, আমরা এটাকে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা ইউজার নেম দিব। তো ইউজার নেম আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিব র্যাপ টেকনোলজি। র্যাপ টেকনোলজি। তো র্যাপ টেকনোলজি দেওয়ার পরে আমি এখানে একটা মেইল দিয়ে দিব। একটা মেইল দিয়ে দিলাম, দেন একটা পাসওয়ার্ড দিয়ে দিব। আপনারা আপনাদের মতো একটা পাসওয়ার্ড দিন, আমি আমার মতো একটা পাসওয়ার্ড দিয়ে এসেছি এবং এটা হাইড করে দিব। তো দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচে যে বক্স আছে চেক দিস বক্স অ্যাপসেট ইউর ওদেরকে প্রাইভেসি আছে সেটাতে আপনি রাজি আছেন, হ্যাঁ এটা টিক দিয়ে দিবেন। তারপর আই এম নট রোবট, তারপরে জাস্ট জয়েনে ক্লিক করে দিবেন। তো আপনারা এটি রেজিস্ট্রেশন করে ফেললেন। এখন দেখতে পাচ্ছেন আপনার এটি অলরেডি লগ ইনও হয়ে গেছে। আপনারা চাইলে সেভ করতে পারেন, না চাইলে সেভ নাও করতে পারেন। তো আমি এটি সরিয়ে দিলাম। তো তারপরে আপনার মেইল বক্স যেটা, সেটা যে মেইলটা আপনার এখানে দিয়েছেন সেটা একটা ভেরিফিকেশন কোড বা অথরাইজেশন কোড একটা গেছে। মানে সেই মেইলটা ওপেন করে জাস্ট এটা অথরাইজেশন দিয়ে দিবেন। তো আমি আমার মেইলটা সিলেক্ট করে অথরাইজেশন দিয়ে দিব। তো ফার্স্টে আছে আমার অপশনটি, আমি এটা লিঙ্কে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন আমার এটি সাকসেস হয়ে গেছে, উপরে লেখা চলে আসছে। এখন জাস্ট সিম্পলি লগ ইন করবো। ইউজার নেম দিয়েও লগ ইন করতে পারবেন, মেইল দিয়েও লগ ইন করতে পারবেন। তো আমি মেইল দিয়ে লগ ইন করি। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এখানে লগ ইন হয়ে গেছে। তো এখন জাস্ট আমি যেটা ডাউনলোড করতে চাচ্ছিলাম সেটা সিম্পলি ডাউনলোড করতে পারবো। তো আমি আপনাদের এখন দেখাই। তো এখানে আমি সার্চ করব মানি রেজিস্টার, মানি লিখে সার্চ করলাম। সার্চ করার পরে সেই সেম প্রসেস, শো ফিল্টারে যাব, ক্রিয়েটিভ কমন্স, কপিরাইট ফ্রি যেটা, এখানে এই শীর্ষে এসে ডাউনলোড মোস্ট ফাস্ট। এখন সিম্পলি এটার উপরে কি করব, ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে জাস্ট সেম প্রসেস, ক্যাশ রেজিস্টার ফেক যেটা অপশনটি রয়েছে সেটা ক্লিক করব। করার পরে একেবারে নিচে আসব, নিচে এসে দেখবো যে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড সাউন্ড। তো দেখতে পাচ্ছেন আমার উপরে যে ডাউনলোড হয়ে গেছে সেটি দেখাচ্ছে উপরে, ওপেন ফাইল চলে আসছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন এই যে ফাইল ডাউনলোড, আমার ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। তো এভাবেই আপনারা ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভের জন্য খুব সহজে আপনারা এখান থেকে খুব কম সময়ের ভিতরে কপিরাইট ফ্রি সাউন্ড আপনাদের ভিডিওর জন্য ডাউনলোড করতে পারবেন। তো এটাই ছিল নিউ ওয়েবসাইট এবং নিউ মেথড, যেভাবে আপনারা আপনাদের ইউটিউব ভিডিও, ফেসবুকের ভিডিও বা রিলস, ইনস্টাগ্রাম রিলস মধ্যে আপনাদের কোয়ালিটি ইমপ্রুভ করতে পারবেন, সাউন্ড ডাউনলোড করতে পারবেন উইদাউট কপিরাইট।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তার দেখা হবে নতুন কোনো টেক ভিডিওতে। টাটা বা বাই।